আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল আর এস কিচেন। আজকের এই রেসিপিটির জন্য আমি 2টা আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম এবং এগুলোকে আমি চুলায় সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে গরম অবস্থাতেই এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এর জন্য আমি স্টিলের একটা বাটি ব্যবহার করছি, তার তলার অংশ দিয়ে আমি আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলু ম্যাশ করা হয়ে গেলে এতে আমি 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটাকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর জন্য আমি সামান্য পরিমাণে পানি ইউজ করব। তো পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব, কারণ এটাকে আমাদেরকে খুব শক্ত না খুব নরমও না, মিডিয়াম একটা টাইট ডোতে পরিণত করতে হবে। সেজন্য আমি পানিটা বুঝে শুনিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার ডোয়ের থিকনেস। ডোটা কমপ্লিট হয়ে গেলে এর থেকে আমি সামান্য একটু ডো নিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দেব। খেয়াল রাখতে হবে রাউন্ড শেপ দেওয়ার সময় ডোটাতে যেন কোনো রকমের ফাটা না থাকে। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন এটাতে আমি একটা পানির বোতলের সাহায্যে মাঝখানে একটু প্রেস করে নিচ্ছি, যাতে মাঝখানে একটা ডিজাইনের মতো হয়ে যায়। তো আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দেওয়ার জন্য আরেকটা বল করে নিচ্ছি, যাতে কিভাবে করেছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আমার সবগুলোই করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আগে থেকে পানি সিদ্ধ করে রেখেছিলাম, তাতে আমি দিয়ে দিচ্ছি। তো এটাকে মিনিমাম 5 থেকে 7 মিনিট মতো সিদ্ধ করতে হবে। এই অবস্থায় আমি হালকাভাবে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে উভয় দিক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা আমার আগেই সিদ্ধ করা ছিল, যেহেতু সাথে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, সেজন্য এটাকে একটু 5 থেকে 7 মিনিট মতো সিদ্ধ করে নিলাম। সেদ্ধ করা হয়ে গেলে আগে থেকে আমি কিছু পানিতে বরফ দিয়ে রেখেছিলাম, ঠান্ডা করে রেখেছিলাম। এখন সেখানে উঠিয়ে সরাসরি আমি ওই বরফ মেশানো পানিতে দিয়ে দিয়েছি। এখানেও আমি এটা 5 মিনিট মতো রাখবো, রেখে এটাকে আমি ছেঁকে উঠিয়ে নিব। এই অবস্থায় আমি একটা সস রেডি করব। সসের জন্য আমি দিয়ে নিয়েছি 2 টেবিল চামচ বাটার, 1 টেবিল চামচ রসুন কুচি, আর এগুলোকে দিয়ে এখন একটু নেড়েচেড়ে নিতে হবে। আর এই অবস্থায় চুলার আঁচটা থাকবে মিডিয়াম লো হিটে। কোনো অবস্থাতেই খুব বেশি আঁচ হওয়া যাবে না, কারণ হচ্ছে রসুনগুলো পুড়ে গেলে টেস্টটা ভালো আসবে না। তো এই অবস্থায় আমি দিয়ে দিয়েছি 1/2 চা চামচ মরিচ গুঁড়া, 2 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে সসের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এবার এখানে আমি 1 চা চামচ চিনি ব্যবহার করছি, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। আগে আমি সয়া সস দিয়েছিলাম, তো আপনারা লবণটা একটু বুঝে শুনে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি করে। আর এখন আমি এগুলো ঢেলে দিচ্ছি, আর এগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর পুরা রান্নাটাই আমাকে করতে হবে এখানে মিডিয়াম লো হিটে। এটাকে খুব বেশি শুকিয়ে ফেলা যাবে না, কারণ এটার মধ্যে একটা জুসি ভাব থাকলেই এটা খেতে খুব ভালো লাগে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সার্ভ করে নেব। আলু দিয়ে তৈরি করা এই সহজ রেসিপিটি খেতে অসম্ভব মজাদার। আমার অনুরোধ রইল আপনাদের কাছে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখার জন্য। আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে আপনারা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করে দিবেন যাতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলদি ফুড বাসায় রান্না করে খাবেন, সবাইকে খাওয়াবেন। আজকে এখানেই শেষ করছি। অন্য কোনো দিন হাজির হয়ে যাব আপনাদের সামনে অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।